হ্যালো এভরিওয়ান, ফিরে এসেছি নতুন একটি ভিডিওতে। আর তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি একটি প্রজেক্টের পাশে। এখান থেকে কিছু ভেহিকেলস আমরা কালেক্ট করে নিব। তো গাইস, লেটস গো। তো আমরা সামনেই দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি কার্টুন রয়েছে, আর এই কার্টুনের মধ্যে কিন্তু আমরা ভেহিকেলসগুলো কালেক্ট করব। দেন আমরা সামনে গিয়ে যাই, দেখি ভেহিকেলসগুলো কোথায় আছে। ওয়াও ফ্রেন্ডস, দেখো কত সুন্দর এখানে একটি ভেহিকেলস পড়ে আছে, আর এটা হচ্ছে একটি মোটর বাইক। ওয়াও! তো বন্ধুরা, এগুলো তোমাদের সাথে আমি অবশ্যই কালেক্ট। তো বন্ধুরা, এই মোটর বাইকটিকে তোমাদের একটু আমি চালিয়ে দেখাবো। ওয়াও, নাইস, কালারফুল, অনেক সুন্দর একটি স্পোর্টস মোটর বাইককে কিন্তু আমরা কালেক্ট করে ফেলেছি। দেন এটাকে কিন্তু আমরা এখন আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। তো বন্ধুরা চলো, তো আমাদের কালেক্টিং বক্স আমরা এটাকে কালেক্ট করে ফেলেছি এবং আমরা সামনে এগিয়ে যাব, দেখব আরও কি সুন্দর ভেহিকেলস রয়েছে। তো ফ্রেন্ডস, এই পাশে দেখতে পাচ্ছি আরেকটি ভেহিকেলস, আর এটা হচ্ছে একটি ডাবল ডেকার বাস। ওয়াও, কত সুন্দর লুক, আর এর কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। গাইস, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ভেহিকেলস কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আজকে। তো বন্ধুরা, এটাকেও কিন্তু আমরা এখন একটু হ্যান্ড ড্রাইভ করে দেখাবো। ও নো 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 নো, ওয়াও ফ্রেন্ডস, এই ভেহিকেলসটি এখানে পড়ে গেছে, আর এখান থেকে কিন্তু আমরা আরেকটি ভেহিকেলস কালেক্ট করে ফেলেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। ওয়াও, নাইস, একটি র্যাপ সুপার বাস। তো গাইজ চলো, এটাকেও কিন্তু আমরা এখন একটু হ্যান্ড ড্রাইভ করে দেখি। এই চলো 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 চলো, বুম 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 বুম। ইয়েস, কত সুন্দরভাবে কিন্তু আমরা এই র্যাপ সুপার বাসটিকে কালেক্ট করে ফেলেছি এবং এটাকে একটু তোমাদের সামনে হ্যান্ড ড্রাইভ করে দেখালাম। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এর কিন্তু 6টি হুইল রয়েছে এবং রয়েছে অনেক সুন্দর সুন্দর স্টিকার, আর রয়েছে কত সুন্দর এর সিট বা আসন। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এর সামনের দিক থেকে কিন্তু দেখতে মনে হয় অনেক সুন্দর একটি বাস। তো নাইস, একটি র্যাপ সুপার বাস। তো ফ্রেন্ডস, এটাকেও কিন্তু আমরা কালেক্টিংয়ে কালেক্ট করে নিব এবং এর সাথে যে আরেকটি ভেহিকেলস রয়েছে এখানে ডাবল ডেকার বাস, এই দুইটা আমরা একসাথে কালেক্ট করে নিব। দেন তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এগুলোকে কালেক্ট করে ফেলেছি। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব, দেখবো আরও কি সুন্দর ভেহিকেলস রয়েছে। ওয়াও গাইস, দেখো কত সুন্দর, নাইস, কালারফুল। ওহো হো হো হো, কত সুন্দর একটি পুলিশ পিডি। এই পুলিশ পিডিকে কিন্তু আমরা পেয়ে গেছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছো অনেক মোটা চাকা এবং অনেক বড় একটি পুলিশ পিডি। তো বন্ধুরা, এটা কিন্তু একটি অফলাইনের কার এটা। তো গাইজ চলো, এটাকেও তোমাদের একটু হ্যান্ড ড্রাইভ করে আমি দেখাই। তো এর যেহেতু বড় বড় মোটা 4টি হুইল রয়েছে, তো চলো এটাকে আমরা একটু দেখাবো। এই চলো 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 চলো, বুম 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 বুম। ইয়েস। তো বন্ধুরা, আমরা পুলিশ পিডিকে এখানে কালেক্ট করে নিব। দেন আমরা সামনে গিয়ে যাব, দেখবো আরও কি সুন্দর ভেহিকেলস রয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছি আরেকটি ট্রাকের মতো লাগতেছে। তো গাইস, আমরা এই ধানগুলোকে একটু সরিয়ে দেখি এটা কি গাড়ি। তো ফ্রেন্ডস, এটা তো একটি ড্রাম ট্রাক। ওয়াও, এটা তো একটি বিগ ড্রাম ট্রাক। ও হো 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 হো, বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ইয়েলো কালারের একটি বিগ ড্রাম ট্রাক রয়েছে আমার হাতে, আর এর রয়েছে 6 হুইলের। আর এটা কিন্তু অনেক বড় একটি ট্রাক, আর এর ড্রামটা দেখো বন্ধুরা, অনেক বড় বিগ ড্রাম। তো সব কিছু মিলিয়ে অসাধারণ একটি ড্রাম ট্রাক। তো অবশ্যই বন্ধুরা, এটাকে তোমাদের সামনে একটু আমি হ্যান্ড ড্রাইভ করে দেখাবো। তো গাইস, লেটস গো। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকটা ভেহিকেলস কালেক্ট করার পরে কিন্তু তোমাদের সাথে আমি হ্যান্ড ড্রাইভ করে দিচ্ছি। ইয়েস। তো আমাদের কালেক্ট করে নিয়েছি। দেন আমরা সামনে গিয়ে যাব, দেখবো আরও কি সুন্দর ভেহিকেলস রয়েছে। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে সব কিছুই ধান ক্ষেত থেকে পেয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আরেকটি ভেহিকেলসও পেয়ে গেছি আমরা, দেখো
এটাও কিন্তু অনেক সুন্দর, নাইস একটি সিএনজি অটো। এটা কিন্তু ইন্ডিয়ান সিএনজি অটো, অনেক ইন্ডিয়ার মধ্যে কিন্তু অনেক পপুলার একটি গাড়ি এটা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ইয়েলো কালার এবং গ্রিনের মধ্যে অনেক সুন্দর কালার কম্বিনেশন। আর এর বডিটা যে নিচের যে লোহার পার্টটা রয়েছে, লোহার পার্টটা রয়েছে পুরাই ব্ল্যাক। আর উইলগুলো দেখো ইয়েলো এবং ব্ল্যাক, সব কিছু মিলে একটি অসাধারণ কিন্তু এই ভেহিকেলসটি। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর, নাইস কালারফুল। তো এই সিএনজি অটোটাকে আমরা এখন আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিই। তো গাইস কালেক্ট করে ফেলেছি এবং আমরা যাব সামনের দিকে, দেখবো আরও কি ভেহিকেলস রয়েছে। ওয়াও গাইস, এইখানে দেখতে পাচ্ছি আরেকটি ভেহিকেলস। এটা হচ্ছে একটি ব্যান্টেন কার। ওহো হো হো হো, নাইস কালারফুল, অনেক সুন্দর একটি ভেহিকেলস। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি ভেহিকেলস রয়েছে এখানে। তো বন্ধুরা এর কিন্তু একটা হুইল মিচিং রয়েছে, তো এর রয়েছে এখন 3টি হুইল। আর সব কিছু মিলিয়ে অসাধারণ লাগতেছে এই গাড়িটা। এই স্টিকারটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। তো বন্ধুরা এটা হচ্ছে একটি চিপ প্লাস্টিক, তো সমস্যা নেই, অনেক ভালো একটি গাড়ি। তো তারপর আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং এই পাশে দেখতে পাচ্ছি আরেকটি রেসিং কার। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই রেসিং কার কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশন করা। আর এর হুইলগুলা কিন্তু অনেক সুন্দর। ভিতরে 4টি সিট দেখতে পাচ্ছ তোমরা, এবং সামনে থেকে দেখতে কিন্তু অসাধারণ একটি ভেহিকেলস। ওয়াও নাইস কালারফুল, অনেক গর্জিয়াস লুক। বন্ধুরা তোমরা দেখতে থাকো, সামনে আরও সুন্দর সুন্দর ভেহিকেলস রয়েছে। তো এটাকে আমরা আমাদের কালেক্টিংয়ে কালেক্ট করে নেব, দেন আমরা সামনে এগিয়ে যাব, দেখব। ওহো গাইস, এই পাশে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ভেহিকেলস। আর এটা কিন্তু একটি ট্যুরিস্ট বাস। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি ট্যুরিস্ট বাস কিন্তু আমরা পেয়ে গেছি আমার হাতে। ওহো হো হো হো, ট্যুরিস্ট বাসের রয়েছে 6টি হুইল এবং রয়েছে এর গেট আপ সেট আপও সুন্দর, অরেঞ্জ এবং ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে বন্ধুরা। আর এটা কিন্তু অনেক সুন্দর একটি গাড়ি। তো বন্ধুরা এটা হতে পারে একটি চিপ প্লাস্টিক, তো তারপরেও কিন্তু এর গেট আপ সেট আপ অনেক সুন্দর। দেন আমরা এটাকে কালেক্ট করে নিব এবং আমরা সামনে এগিয়ে যাব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার বাস্কেট কিন্তু পুরো ভর্তি হয়ে গেছে, পুরো ফুল হয়েছে আমার বাস্কেটটা। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। তো ফ্রেন্ড চলো দেখি আরও কি সুন্দর ভেহিকেলস আমাদের জন্য অপেক্ষা করতেছে, এগুলোকে একটু কালেক্ট করে নিয়ে আসি। তো গাইস এই পাশে দেখতে পাচ্ছি আমরা আরেকটি সুন্দর একটি ভেহিকেলস। ওয়াও কত সুন্দর একটি মিনি বাস। তো ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি মিনি বাস আমরা পেয়ে গেছি। আর এটা হচ্ছে একটি ব্লু কালার এবং ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর কালার কম্বিনেশন করা একটি ভেহিকেলস। ওহো হো হো হো, তো সামনের দিকে দেখো অনেক সুন্দর এর যে আই কন্ট্যাক্টটা দেখতে পাচ্ছ। ওয়াও নাইস। তো ফ্রেন্ডস এটাকেও কিন্তু আমাদের কালেক্টিংয়ে আমরা কালেক্ট করে নিব। তো বন্ধুরা দেখা হবে পরবর্তী ভিডিওতে, আজকের মতন এ পর্যন্তই, গুড বাই।